কখনো লাঠি খেলা, কখনো ফুটবল, কখনো সুপার বাইকে, কখনো আবার স্টুডিওর মাইকে। দিলীপ ঘোষ মানেই যেন রাজনীতির চেনা গণ্ডিতে অচেনা মেজাজ। আর এবার তিনি গান গাইলেন, ঝালমুড়ির গান। আমাদের ঝালমুড়ি, মন ভরে খান ঝালমুড়ি। গানের সঙ্গে রাজনীতির সম্পর্ক নেই, কিন্তু যিনি গান গাইছেন তিনি যদি রাজনীতিক হন, তাহলে সেই গান কি রাজনীতি থেকে দূরে থাকতে পারে? বিশেষ করে গায়কের নাম যদি হয় দিলীপ ঘোষ, আর গান যদি হয় ঝালমুড়ি। উনুনে চালকে গরম বালিতে যাই না নাড়া নাড়ি, সাদা সাদা মুড়ি পাবে সরু মোটা মুড়ি। উনুনের চালকে গরম বালিতে যেই না নাড়ানাড়ি, সাদা সাদা মুড়ি পাবে সরু মোটা মুড়ি। এই হলো গানের লাইন, কথা ও সুর লোকেশ গিরি, গাইছেন দিলীপ ঘোষ। রাজ্যের মন্ত্রী, বঙ্গ বিজেপির হেভিওয়েট নেতা, তবু সময় বের করে নিজেই বানান চার, টোপ দিয়ে ছিপ হাতে বসে পড়েন দিলীপ ঘোষ। সবার প্রিয় দিলীপদা কখনো দু হাতে ঘোরান গদা, কখনো লাঠি নিয়ে জমিয়ে দেন ময়দান, কখনো জোরে শট, ফুটবল জড়িয়ে যায় জালে। দিলীপ ঘোষ মানে অন্যরকম, চরম ব্যস্ততার মাঝে অবসরে সস্ত্রীক টয় ট্রেনে। দিলীপ ঘোষ মানেই সুপার বাইকে ধুম মচালে। কখনো ডাবের জল খেতে খেতে চলে যান স্টুডিওয়ে গানের রেকর্ডিং এ। গান ভালোবেসে গান, দিলীপের দাবি এ গানে শুধু মন নয়, শরীরও ভালো হয়ে যাবে। এত লোক গান করছে, আমি এটা করতে পারি না? আর খুব একটা খারাপ গান করিনি। মমতা ব্যানার্জি কবিতা শুনে যাদের শরীর খারাপ হয়েছিল, আমার গান শুনলে শরীর ভালো হয়ে যাবে। গান গাইছেন তা ভালো, কিন্তু ঝালমুড়ি কেন? 26শে ভোটের বাংলায় ঝড় তুলেছিল ঝালমুড়ি। প্রচারে বেরিয়ে ঝাড়গ্রামে ঝালমুড়ি খান প্রধানমন্ত্রী। পদ্ম ব্রিগেডের কথায় একদিকে যখন ঝালমুড়ি, অন্যদিকে তখন ঝাল। গত কয়েকটি নির্বাচনের মতো এবারেও বিজেপিকে বহিরাগতর দল বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তৃণমূল, কিন্তু এবার সফল হয়নি। সৌজন্যে বিজেপির নীতি এবং প্রধানমন্ত্রীর কৌশল। এরপর বঙ্গে বিপুল জয়, কলকাতা থেকে দিল্লি সর্বত্র ঝালমুড়ি। বিদেশেও প্রবাসীদের সামনে প্রধানমন্ত্রীর ভাষণে ঝালমুড়ি। এবার রাজ্যের পঞ্চায়েত মন্ত্রীর গানেও ঝালমুড়ি। নিউজ 18 বাংলা। জিভে জল আনে ঝালমুড়ি।